হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি আপনাদের দোয়া আশীর্বাদে। তো আজকে আমরা এক জায়গায় গেতাছি আর কি। তে আমার সাথে আছে জাহিদুল ভাই, ইউটিউবার। তে আমার সাথে নিয়ে আইলো। তে এক জায়গায় যাবো আর কি, আপনাদের দেখামু। জাহিদুল ভাইও কৃষক মানুষ, আমিও কৃষক মানুষ। আমরা ভিডিও করি, মানুষের টিটকিরি করে নানান কথা কয়। আমরা গরিব তো, আঙ্গো ভিডিও তো আর আপনারা লাইকও করবেন না, শেয়ারও করবেন না, বা সাবস্ক্রাইবও করবেন না। বুঝলেন নাই? আমরা ভালো কাপড় চোপড় পিনতে ভিডিও করে পাই না, আপনাদের ভালো লোকেশন দেখাবার পাই না, বা আঙ্গের কাছে কোনো চেংড়ি মেংড়িও নাই। আমরাই পোলাইবার মানুষ ভিডিও করি, তাও শখের বিষয় করি। তে বন্ধুরা দেখেন, নদী পথ যাত্রা আঙ্গের ছোট্ট মোটো একটা নাও লোকা নিয়ে গেতেছি আর কি। এই যে সামনে আছে বারাবাটা কেটেল ফার্ম, ফরেস্টের মতো আর কি, বিশাল বড় এরিয়া, দেখতেও ভালো লাগে, জায়গাগুলো সিনারি আছে। তো জাহিদুল ভাই, আপনার দর্শকে গেলে হাই কয়ে দেন। হাই দর্শক। তে ভালো তো? হ্যাঁ, ভালো আছে। তো যাই হোক বন্ধুরা, সফরটা দেখলেই হবো আর কি, লম্বা সফর হবো। ওই তারা পাটের আবাদ করতো আর কি, জাগ দিছে, সেগুলা ধুইছে গামলা নিয়ে। তো ওগুলা গুটিগুলো নিয়ে আহান লাগে, পাটগুলা। তে আমার বাড়ির থেকে কমসে কম কতটুকু দূর হবো? 3 কিলোমিটার হবো না? 3 কিলোমিটার জায়গা হবো আর কি। হ্যাঁ, এই যে আমরা যখন নাও নিয়ে গেতেছি আর কি ভাটির দিকে, আবার উজে আহান লাগবো, কত পরিশ্রম। তে আঙ্গর ভিডিও যদি কিছু আপনাকে দিলে আর মনে কি ছুঁয়, যে যদি ভালো লাগে আঙ্গের চ্যানেলটা, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো বন্ধুরা, এখানে শেষ না, বস্তুগুলো কইলাম আর কি, না কইলেও তো আপনারা বুঝবেন না। কেউ তো আর সাইদেই বাচ্চা দুধ পায় না, আর না কয়ে কি আর পাবো। তে আমরা ভিডিও করি, দেন নানান জনে নানান কথা কয়। আমরা অলরেডি 3টা চ্যানেল খুলছিলাম, পাই নাকি, মানুষের সাপোর্ট নাই। হয়তো মানুষ পছন্দ করে না, কাপড় চোপড় নাই, ভালো ভালো পোশাক কিনতে ভিডিও করে পাই না, চেংড়ি মেংড়ি নাই। তা আমরা কৃষক মানুষের পোলাই পান, আমগো কি আর ওই যে আমরা জমিনে থেকে আসমানের করলে কি হবো, চিন্তা করলে কাম হবো? তাও তবুও মানুষের মনে আশা থাকে, আশা ছাড়া তো আর কেউই নাই দুনিয়াত। তাই বলে আমরা গরিব দেখে কি আর আঙ্গের কোনো মনে চাওয়া পাওয়া নাই? অবশ্যই চাওয়া পাওয়া আছে। আপনারা যদি সাপোর্ট দেন, ভালোবাসা দেন, অবশ্যই আমরাও পামু আপনাদের দোয়া আশীর্বাদে। তো অলরেডি আমরা 3টা চ্যানেল শেষ, খতম করে দিছি। ভাল লাগে না, কারণ কোনো সাপোর্ট পাই না, নানান জনের নানান কথা কয়, এই বিষয়ের জন্য খুব খারাপ লাগে। তো দেখেন বন্ধুরা, এই জায়গায় কি সুন্দর লোকেশন, খারাপ হয় আর কি, ভয় করে। জায়গাগুলো দেখতেও ভালো লাগে, দেখছেন কি সিনারি। তো অবশ্যই ভালো লাগবো যদি কেউ আসতে চান আর কি বারাবাটা কেটেল ফার্মে। হ্যাঁ, তো কমেন্ট বক্সে কমেন্ট করবেন, অবশ্যই আমরা যোগাযোগ করার চেষ্টা করবো আপনাদের সাথে, জায়গাগুলো দেখানোর জন্য। কি সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য, এই যে দেখেন পকপকালি, ভালো করে দেখা যায় না, আমরা মোবাইল দিয়ে ভিডিও করি তো। ওই যে দেখেন কি সুন্দর দৃশ্যগুলো, অবশ্যই ভালো লাগবে বন্ধুরা, সিনারিগুলো ভালো আছে। তে বন্ধুরা, ভিডিও তো বহুত দিক লাগে গেছে আর কি। তো আজকের মতো এখানে সমাপ্ত। এখন আমরা শুরু করছি। হ্যাঁ, এটা নয় কি হলো ভাই, কিছু কইবেন না, থেমে গেলেন খায়? যাই হোক, আমি দূর থেকে কথা বলছি, দূরের থেকে কথাটা দূরের থেকে আসবো না। সাপোর্ট দিতে পারে না যে তোমরা। তো বন্ধুরা, হ্যাঁ, তো জাহিদুল ভাইও কইতেছে আমরা গরিব মানুষ। অবশ্যই আমরা গরিব মানুষ, আমরা কৃষক ঘরের পোলাইফান, আর মাটি সম্পত্তিও বেশি নাই। তে যদি কিঞ্চিত পরিমাণ আঙ্গের ভালো লাগে, অবশ্যই আঙ্গের চ্যানেলটা ফলো করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। খুব খুব অনুরোধ করে কই, আঙ্গের চ্যানেলটা। আমরা তো আর টাকা পয়সার খরচ করে পাবো না, তেমন সামর্থ্য নাই আঙ্গের যে টাকা পয়সা খরচা করে মেয়ে নিয়ে এসে ভিডিও শ্যুট করলাম, হোস্টেল ভিডিওগুলো ছাড়লাম, ভিউজ আসলো, সাবস্ক্রাইব আসলো, আমরা তো আর ওগুলো পাবো না। বুঝলেন না? আঙ্গ ফ্যামিলির থেকে নিষেধ আছে, তবুও শখের বিষয়ে করি। যদি আপনারা ভালোবাসা দেন, সাপোর্ট দেন, অবশ্যই আমরা ভিডিও বানাতে রাজি আছি। তাই আজকের মতো এখানেই। হাই।